আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু ব্যাক টু মাই চ্যানেল চমক কসমেটিক্স। তো চমক কসমেটিক্স আজকে নিয়ে এসেছে 4 পার্টের রোমান্টিক বারের কিছু কিউট আইশ্যাডো প্লেট। আর এই আইশ্যাডো প্লেটটা কিন্তু খুবই গর্জিয়াস আইশ্যাডো প্লেট। এগুলো বিয়ে বা বিভিন্ন জায়গাতে আপনারা এই অকেশনে এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি এক এক করে দেখে দিচ্ছি আজকে ঈদ ধামাকা অফারে এই আইশ্যাডো প্লেটে কী অফার থাকছে। চমক কসমেটিক 4/4 নুন মাঞ্চল মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01731191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা এই প্রোডাক্টগুলো নিয়েছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর চমক কসমেটিক্স হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের অপর সাইডে গাউসিয়া মার্কেটের সাথেই চমক কসমেটিক্স। তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আজকে ঈদ ধামাকা অফারে কী কী থাকছে। যেমন এটা হচ্ছে রোমান্টিক বারের, দেখুন এটা হচ্ছে রোমান্টিক বারের 4 পার্টের আইশ্যাডো প্লেটটা। দেখুন 117 কালারের এই আইশ্যাডো প্লেটটা। এটা হচ্ছে নিউ প্যাশন বিউটি রোমান্টিক বারের সুইটটা। আচ্ছা, এটার ভিতরে কি আছে একটু দেখাই দিই আপনাদেরকে, কতটা সুন্দর আর কতটা স্মুথ, খুবই গর্জিয়াস। দেখুন খুবই গর্জিয়াস এই আইশ্যাডো প্লেট। এই যে দেখুন, এটা হচ্ছে একটা পার্ট, এটা ম্যাট শিমারি মিক্সড করা আছে। এগুলো কিন্তু 3 in 1, এগুলো কিন্তু প্রত্যেকটা 3 in 1 আইশ্যাডো প্লেট, একবার সম্পূর্ণ নতুন অথেন্টিক প্রোডাক্ট। একটা, তারপর হচ্ছে এই একটা, এটা ম্যাট শিমারি মিক্সড করা আছে, কালারফুল। এটা হচ্ছে নোট বেস, আর এটা হচ্ছে হাইলাইটার আছে, ব্লাশন আছে, ব্লোঞ্জার আছে। তারপরে এটা হচ্ছে আপনার নোট বেস আইশ্যাডো। মোট 4 পার্টের আইশ্যাডো আমরা ঈদ ধামাকা অফার দিয়ে দেবো। ভিডিও লাস্টে আমরা মানে প্রাইসটা বলে দেবো। যেমন এটা আমরা মানে দেখিয়ে দিয়েছি, হ্যাঁ এটা সরাই বলা। তারপরে এটা হচ্ছে রোমান্টিক বারের, সরাসরি রোমান্টিক বারের। এটাও 4 পার্ট। দেখুন এই দেখুন, খুবই ওয়াও, একবার কিউট একটা আইশ্যাডো প্লেট। এখানে প্রত্যেকটা আইশ্যাডো, এখানে কিন্তু হাইলাইটার মানে হাইলাইটার ব্লাশন নাই। দেখুন এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, খুবই সুন্দর এই আইশ্যাডো প্লেটটা। আমরা লাস্টে এটা প্রাইস বলে দেবো ঈদ ধামাকা অফার, একবারে ঈদ ধামাকা অফার আমরা বলে দিব সবচেয়ে কম রেটে। তারপরে রোমান্টিক বারের এই যে, হ্যাঁ দেখুন সবই রোমান্টিক, কতটা সুন্দর। এই যে ভেরি নাইস, একবারে ভেরি নাইস একটা আইশ্যাডো প্লেট। দেখুন এই যে এটা হচ্ছে নোট বেস, আর এগুলো 3 in 1 একবার অথেন্টিক। কতটা সুন্দর আইশ্যাডো প্লেট আমি আপনাদেরকে একটু সোয়াচ করে দেখাচ্ছি। প্রচুর পরিমাণ পিগমেন্টযুক্ত এই আইশ্যাডো প্লেট। তারপরে এটা হচ্ছে ব্লাশন আছে, হাইলাইটার আছে, ব্লোঞ্জার আছে। তারপরে এটা হচ্ছে কালারফুল আইশ্যাডো প্লেট। মোট একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, আর হচ্ছে এই একটা পার্ট। এখানে 4 পার্টের আইশ্যাডো প্লেট রোমান্টিক বারের। এটা আমরা দেখা দিচ্ছি একবার ধামাকা অফার আমরা দিয়ে দেবো ভিডিও লাস্টে। হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আইশ্যাডো দেখুন রোমান্টিক বারের। দেখা, দেখুন কতটা সুন্দর, কতটা সুন্দর। এই যে এই যে এই যে কালারগুলো দেখুন, খুবই সুন্দর কালার। এটা হাইলাইটার, ব্লাশন, ব্লোঞ্জার, আর এটা হচ্ছে সম্পূর্ণ নোট বেজ। এই যে নোট বেজগুলো খুবই সুন্দর এই আইশ্যাডো প্লেটগুলো, 4 পার্টের আইশ্যাডো প্লেট। তারপর আমি আরেকটা রোমান্টিক বারে দেখাচ্ছি। এই যে দেখুন, এটাও রোমান্টিক বার। এই দেখুন খুবই সুন্দর, প্রচুর পরিমাণ পিগমেন্টযুক্ত এই আইশ্যাডো প্লেটগুলো। দেখুন এই যে দেখুন ম্যাট শিমারি মিক্সড করা আছে, প্রত্যেকটা ম্যাট শিমারি মিক্সড করা আছে। তারপর এটা হাইলাইটার আছে, ব্লোঞ্জার আছে, সব আছে। হ্যাঁ এটা সরা বলো। তারপর হচ্ছে এটা হচ্ছে শিমারটা, দেখুন এই যে রোমান্টিক বারের শিমারটা। এটা শুধু আইশ্যাডো, এটা হচ্ছে নোট বেজ, এটা হচ্ছে কালারফুল 3 in 1, আর এটা হচ্ছে এটাও কালারফুলের, এটাও কালারফুল। দেখুন খুবই সুন্দর। এই ঈদে একবার ধামাকা অফার নিয়ে এসেছে চমক কসমেটিক্সে, খুবই অথেন্টিক একবার নতুন এই আইশ্যাডো প্লেটগুলো, একবার ধামাকা অফার। এটাও রোমান্টিক বারের। এই যে দেখুন খুবই সুন্দর, একটা চাইতে এক একটা কতটা কিউট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক একটা কতটা সুন্দর আপনারা নিজেরাই দেখুন। এই যে দেখুন কতটা কিউট, কতটা সুন্দর। হাইলাইটার, ব্লাশন শো আছে এই আইশ্যাডো প্লেটটা। এই যে দেখুন এটা হচ্ছে এটা। তারপর লাস্ট আমি আইশ্যাডো, লাস্ট আমি আপনাদেরকে লাভ ড্যান্স। হ্যাঁ এটা হচ্ছে রোমান্টিক বারের। প্রত্যেকটা কিন্তু 117টা কালার রয়েছে, প্রত্যেকটা কিন্তু 117টা কালার রয়েছে। এই যে দেখুন লাস্ট আইশ্যাডো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর। এই যে দেখুন একদম গর্জিয়াস কালারফুল।
তো এখানে প্রত্যেকটা আইশ্যাডোর প্রাইস মানে ঈদ ধামাকা অফারে কত পড়বে একবারে প্রত্যেকটা দাম? প্রত্যেকটা শুধু যতগুলো দেখেছি ঈদ ধামাকা অফারে অনলি 1050 টাকা। 1050 টাকা একবারে ধামাকা অফার, সুপার ডুপার অফার 1050 টাকা। দেখুন 4 পার্টের আইশ্যাডো মাত্র 1050 টাকা। আপনারা যদি একটা যদি আপনারা যদি 250 টাকা করে পড়ছে, কিন্তু আপনার একটা আপনার আইশ্যাডো রোমান্টিক বারে কিনতে হবে এক পার্ট রোমান্টিক বারের আইশ্যাডো কিনতে হবে আপনাদেরকে 350 থেকে 400 টাকা থেকে 500 টাকা কিনতে হবে, আপনাদের কিনতে হবে। কিন্তু আমরা অফার দিয়ে দিচ্ছি, যেটাই নেবেন মাত্র অনলি শুধু 1050 টাকা পাইকারি প্রাইস। ঈদ ধামাকা অফার, ঈদ ধামাকা অফার, হ্যাঁ ঈদ ধামাকা অফার। তো ছবি আপনার চলে আসবেন চমক কসমেটিক্সে। চমক কসমেটিক্স একটি পাইকারি শপ, আর এইবার ঈদের চমক কসমেটিক্স থেকে কেনাকাটা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।